হ্যালো গাইজ, আমি রাফি আর আপনারা দেখছেন রাফিজ ইংলিশ। আজকের ক্লাসটি সাজানো হয়েছে এমন কিছু শব্দের বানানের টেকনিক দিয়ে যা আপনারা অনেকেই ভুল করছেন। আমাদের রিডিং এবং উচ্চারণ শেখার এই ক্লাসগুলো যারা নিয়মিত করবে তারা 1 থেকে 2 মাসের মধ্যে সম্পূর্ণ ইংরেজি রিডিং পড়া শিখে ফেলতে পারবেন নিশ্চিত রূপে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। তো আজকে আমরা যে টেকনিকটি শিখব সেটা হলো ইউ বর্ণটির আ বা আকার হওয়ার টেকনিক। আমরা সবাই জানি যে ইউ বর্ণটা সাধারণত হ্রস্ব বা হ্রস্বকারের জন্য ব্যবহার করা হয়, কিন্তু এই ইউ বর্ণটা আবার কখনো কখনো আ বা আকারের জন্য ব্যবহৃত হয়ে থাকে। নিয়মটি হলো ইউ বর্ণটির পরে দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকলে ওই ইউটি আ বা আকারের মতো উচ্চারিত হবে। নিয়মটি কিন্তু খুবই সহজ, কিছু উদাহরণ দেখলেই খুব ভালোভাবে বিষয়টি বুঝে যাবেন, গ্যারান্টি। যেমন দেখো, ULCER আলসার। তো দেখো, এই শব্দটির প্রথমেই আছে ইউ বর্ণটা এবং তারপরে আছে এল এবং সি, এই দুটি কনসোনেন্ট পরপর আছে। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী এখানে ইউ বর্ণটার উচ্চারণ হবে আ এর মতো, তাই তো? অর্থাৎ ইউ বর্ণটার সাউন্ড বা উচ্চারণ কেমন হবে সেটা নির্ভর করবে তার পরের দুটি বর্ণের উপর। ঠিক আছে, মনে থাকবে তো? তার মানে ইউ এর পরে দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকলে ওই ইউ এর উচ্চারণ হবে আ বা আকারের মতো, আর ইউ এর পরে দুটি কনসোনেন্ট পরপর না থাকলে ইউ এর উচ্চারণ হবে হ্রস্ব বা হ্রস্বকারের মতো। বোঝা গেল? ঠিক আছে। তো দেখো, এই শব্দটিতে ইউ বর্ণটার পরে দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই এখানে ইউ এর পরিবর্তে নিতে হবে আ। ইউ এর পরে এল আছে, তাই নিলাম ল। সুতরাং ইউ এল মিলে হলো আল। তারপরে সি আছে, সেজন্য নিতে হবে স। কারণ আমরা জানি যে সি এর পরে ই থাকলে ওই সি এর উচ্চারণটা স এর মতো হয়ে যায়, তাই তো? এবার দেখো, সি এর পরে ই আছে, তাই নিতে হবে আকার। কারণ গত ক্লাসেই আমরা এটা শিখেছি যে ই এর পরে আর থাকলে ওই ই এর উচ্চারণ হবে আকারের মতো। তাহলে সি ই মিলে হলো সা, আল সা। এবং শেষে আছে আর, যার জন্য নিয়ে নিলাম র। সুতরাং সি ই আর মিলে হয়ে গেল সার, আল সার। এই শব্দটি থেকে আমরা মোট দুটি সিলেবল পাই, যেমন ইউএল আল এবং সিই আর সার, আলসার। আলসার অর্থ হলো ক্ষত বা ঘা। নেক্সট শব্দ UNFIT আনফিট। লক্ষ্য করো, এই শব্দটির প্রথমেই আছে ইউ এবং তারপরে দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, এন এবং এফ। তার মানে নিয়ম অনুযায়ী এখানে ইউ বর্ণটির পরিবর্তে নিতে হবে আ, তাই না? যেহেতু এটাই হলো ইউ এর আ হওয়ার নিয়ম, সেজন্য ইউ এর পরিবর্তে নিয়ে নিলাম আ। তারপরে এন আছে, যার জন্য নিয়ে নিলাম ন। সুতরাং ইউ এন মিলে হলো আন। তারপরে এফ আছে, তাই নিব ফ। এফ এর পরে আই আছে, সেজন্য নিতে হবে ইকার। তাহলে এফ আই মিলে হলো ফি, আন ফি। এবং শেষে আছে টি, তাই নিলাম ট। সুতরাং এফ আই টি মিলে হয়ে গেল ফিট, আনফিট। আনফিট মানে হলো অযোগ্য বা বেমানান। এই শব্দটি মোট দুটি সিলেবল দিয়ে গঠিত, যেমন ইউএন আন এবং FIT ফিট, আনফিট। নেক্সট শব্দ MURDER মার্ডার। তো দেখো, এই শব্দটির প্রথমেই আছে এম, তাই এম এর পরিবর্তে নিয়ে নিলাম ম। তারপরে ইউ আছে। এখন তোমরা কেউ বলতে পারবে যে এখানে ইউ এর উচ্চারণটা কেমন হবে? ইউ এর উচ্চারণটা কেমন হবে সেটা জানার জন্য আমাদেরকে প্রথমে দেখতে হবে যে ইউ এর পরে কি দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে কিনা সেটা। যদি দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকে তাহলে ইউ এর উচ্চারণ হবে আ বা আকারের মতো, তাই তো? লক্ষ্য করে দেখো, এখানে ইউ এর পরে দুটি কনসোনেন্ট আর এবং ডি, এই দুটি বর্ণ পাশাপাশি আছে, সেজন্য ইউ এর পরিবর্তে এখানে নিতে হবে আকার। ঠিক আছে, বুঝতে পেরেছ তোমরা?
তাহলে এম ইউ মিলে হলো মা, তারপরে আর আছে তাই নিলাম র, সুতরাং এম ইউ আর মিলে হয়ে গেল মার। তারপরে ডি আছে যার জন্য নিয়ে নিব ড, ডি এরপরে ই আছে, লক্ষ্য করো এখানে কিন্তু ই এরপরে আর আছে, আর আমরা জানি যে ই এরপরে আর থাকলে ওই ই এর উচ্চারণ আকার হয়ে যায়, তাই না? নিয়মটা সবার মনে আছে তো? সুতরাং ডি ই মিলে হয়ে যাবে ডা, মার ডা, এবং শেষে আছে আর যার জন্য নিয়ে নিব র, তাহলে ডি ই আর মিলে হলো ডার, মার ডার। এই শব্দটি থেকে আমরা দুটি সিলেবল পাই, যেমন এম ইউ আর মার এবং ডি ই আর ডার, মারডার। মার্ডার মানে হলো খুন বা হত্যা, মনে থাকবে তো? নেক্সট শব্দ ইউ আর জি ই এন টি, আর্জেন্ট। তো দেখো এই শব্দটির প্রথমেই আছে ইউ। এবার তোমরা বলো তো এখানে ইউ বর্ণটির সাউন্ড বা উচ্চারণটা কেমন হবে? হ্যাঁ, আ এর মতো হবে, কারণ তোমরা লক্ষ্য করলে দেখবে যে ইউ এর পরে এখানে দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই। কেননা এটাই হলো ইউ এর আ হওয়ার নিয়ম, তাই তো? সেজন্য ইউ এর পরিবর্তে নিয়ে নিলাম আ, তারপরে আর আছে যার জন্য নিয়ে নিব র, তাহলে ইউ আর মিলে হলো আর, তারপরে জি আছে সেজন্য নিতে হবে জ। কারণ কি? কারণ আমরা জানি যে জি এরপরে ই থাকলে ওই জি এর উচ্চারণটা সবসময় জ এর মতো হয়ে যায়, তাই তো? কি নিয়মটা কি তোমরা সবাই ভুলে গেছ? ভুলে গেলে অবশ্যই প্লেলিস্ট থেকে ভিডিওটি দেখে নিও। মনে রেখো, ইংরেজি রিডিং শেখার সমস্ত ভিডিওই এই চ্যানেলে অলরেডি দেয়া আছে, চাইলেই দেখে দেখে শিখে নিতে পারবে। তারপরে দেখো ই আছে, তাই ই এর পরিবর্তে নিয়ে নিব একার, সুতরাং জি ই মিলে হবে জে, আর জে, তারপরে এন আছে যার জন্য নিলাম ন, তাহলে ইউ আর জি ই এন মিলে হলো আর জেন, এবং সবার শেষে আছে টি, সেজন্য টি এর পরিবর্তে নিয়ে নিব ট, সুতরাং ইউ আর জি ই এন টি একত্রে মিলে হয়ে যাবে আর্জেন্ট। এই শব্দটির মধ্যে দুটি সিলেবল আছে, যেমন ইউ আর আর এবং জি ই এন টি জেন্ট, আর্জেন্ট। আর্জেন্ট মানে হলো জরুরি, অত্যন্ত দরকারি। কি বুঝতে পেরেছ? মনে থাকবে তো? নেক্সট শব্দ এম ইউ এস টি, মাস্ট। তো দেখো এই শব্দটির প্রথমেই পেলাম এম, তাই এম এর পরিবর্তে নিলাম ম। এবার এম এর পরে ইউ আছে, তাই ইউ এর পরিবর্তে এখানে নিতে হবে আকার, কারণ খেয়াল করলে দেখবে যে এখানে ইউ এর পরে এস এবং টি এই দুটি কনসোনেন্ট পরপর আছে, তাই। সুতরাং এম ইউ মিলে হলো মা, তারপরে এস আছে যার জন্য নিয়ে নিব দন্ত স, কারণ আমরা জানি যে এস এর বাংলা প্রতিবর্ণ হলো দন্ত স, তাহলে এম ইউ এস মিলে হবে মাস, এবং সবার শেষে আছে টি, সেজন্য নিলাম ট, সুতরাং এম ইউ এস টি মিলে হলো মাস্ট। মাস্ট হলো এক সিলেবলের একটি শব্দ। মাস্ট মানে অবশ্যই বা ক্ষিপ্ততা। আশা করি আজকের এই নিয়মটি তোমরা সবাই খুব ভালো করেই বুঝতে পেরেছ। এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে, যেমন তোমাদের আজকের প্রথম হোমওয়ার্ক হলো পাবলিশ, আর দ্বিতীয় হোমওয়ার্কটি হলো টার্মিট, এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো ফার্নিট। আশা করি তোমরা সবাই এই হোমওয়ার্কগুলো সঠিকভাবে উত্তর দিতে পারবে। আজ এখানেই শেষ করছি, দেখা হবে কালকে। সে পর্যন্ত টেক কেয়ার, বাই।